আসসালামু আলাইকুম। আজকে নতুন এক রেসিপি নিয়ে এসেছি, লাল শাক। লাল শাক দিয়া এই যে সরষে তেল দিতেছি, ইসা মাছটা একটু ভাজে নেব। এই যে লাল শাক পাকানোর জন্য প্রথম কটা জিরা দিতেছি, এই যে কয়েকটা পেঁয়াজ, এই যে কয়েকটা রসুন কুচি, এই যে শুকনা মরিচ, এই যে হালকা একটু ভাজে নেব। এই যে চিংড়ি মাছ করা হালকা একটু ভাজে নেব। এই যে চিংড়ি মাছ, আজকে অন্যরকম খানা পিনা আয়োজন। প্রতিদিন মাছ মাংস খাইতে, মাছ মাংস খাইতে খাইতে যায় অন্যরকম কিছু খাইতে। অন্যরকমের জন্য আয়োজন এই আজকে লাল শাক। সেই রকম লাল শাক, একটা দেশি শাক, ছোটবেলা খেতে চলে আসছে এরকম। এই যে পেঁয়াজ রসুন শুকনা মরিচ হয়ে গেছে, এই যে মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ, এর সাথে করে টমেটো কাটা টমেটো দিয়ে দিলাম। যেহেতু সিস্টেমের তরকারি মতো হবে, শুকনা লবণ দিয়ে দিলাম। এই যে শাক, বিসমিল্লাহ, একবারে আটা না, এই যে আস্তে আস্তে কমতাছে আর দিতেছি। এই যে এটা গেছে, এই যে চিংড়ি মাছ। শাক দেখলে মনে হয় যে সকালে খেতে গেলে উড়ে আনছি। লাল শাক অনেক পুষ্টি, ডাক্তাররা শাক সবজি করেই থাকবার কয়, মাছ মাংস বাদ দিয়ে ডাক্তাররা বলতেছে শুধু শাক সবজির মধ্যে থাকো, জীবনটা যদি সুস্থ রাখবার চাও, যে কদিন বাঁচার আশা আছে, যে কদিন হায়াত আছে, সুস্থভাবে যদি বেঁচে থাকতে মন চায়, শাক সবজি কোনো বিকল্প নাই। লাল শাক মানে টকটকা লাল, এই যে টকটকা ভাত মা খাবে, ভাত সহ লাল, এই যে মানে এটা সাথে লাল টকটকা দেখছেন। এই লাল শাকের মাংসটা কি অনেকেই বুঝে না। এটার মধ্যে যদি কোনো মশলা ব্যবহার করে তাহলে এটা লাল থাকবে না, এটা হয়ে যাবো কালো, অন্য কালার। এই যে আমাদের শাক মোটামুটি হট হচ্ছে। এই যে চিংড়ি মাছ, আধা কিলো চিংড়ি মাছ শুকলা ফালায় শিলা নিতে, শিলের ফালায় এই ভাইজা ভাইজা নিচ্ছি। এই মাছটা দিয়ে দেবো একটু ফেলে বাড়ির জন্য। এই জিনিসটা মনে রাখতে হবে, লাল শাকে কোনো মশলা ব্যবহার করা যাবে না, কোনো কিছুই না, শুধু পেঁয়াজ রসুন। আমিও এইভাবেই করলাম, এইভাবে পাকায় খাবেন, দেখবেন অনেক টেস্ট পাবেন। আর এটার মধ্যে পানি তো কোনোভাবে দেওয়া যাবে না, এটার যে পানি শাক, ওই শাকের যে পানি, এই শাকের পানিটা সুগার আলাই দেবে, তাইলে আপনার শাক একবারে খাবে। আর যদি শাকের পানি থাকে, সেই শাকে কোনো টেস্ট হবে না, মজা হবে না। আজকের রেসিপি লাল শাক চিংড়ি মাছ, একদম অথেন্টিক, কোনো ময় মশলা নাই, কোনো কিছু নাই। লাল টকটকা ভাজা খাবেন, লাল টকটকা হয়ে যাবে। এই যে চিংড়ি মাছ দিয়ে আমাদের লাল শাক কমপ্লিট।